আমরা একটা নতুন ফ্রিজ দেখাচ্ছি সিঙ্গার। নতুন ফ্রিজ কিন্তু সেকেন্ড হ্যান্ড, কিন্তু নতুনের মতো মাত্র 1 বছর ইউজ হয়েছে এই ফ্রিজটা। আর 600 নম্বর গ্যাস, বিদ্যুৎ বিল সাশ্রয়ী, পরিবেশ বান্ধব। আচ্ছা ঠিক আছে, ভিতরেও দেখান একদম নতুনের মতো। শোরুম থেকে নিয়ে আসলে যেরকম নতুন পাবেন এখানেও সেম, কোনো দাগ স্পট কোনো কিছু নেই। 15.5 সেফটি 282 লিটার। আচ্ছা 282 লিটার। এটা ভিতরে দেখাবেন। এই যে ভিতরে ডিপ, আচ্ছা এই যে মানে এত বড় ডিপ, পুরো হাত চলে যাইতেছে, অনেক বড় বিশাল সাইজে। যারা ছোট ফ্যামিলি আছে বা মাঝারি ফ্যামিলি আছেন তাদের জন্য বেস্ট একটা ডিপ, নিচে নরমাল। এই দেখেন মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকা। মাত্র 9000। এটা 20 সেফটি অনেক বড় ফ্রিজ। আচ্ছা ভিতরে দেখাবেন। 386 লিটার। 386 হ্যাঁ, লিটার। ভিতরে দেখেন, ভিতরে এত বড় জায়গা। আরে বাইরে একটা গরু আটবে এখানে। দেখেন বিশাল এখানে বড় একটা গরু খাটবে, একটা গরু একদম। বিশাল জায়গা এটা। কি সুন্দর, একদম মনে হইতেছে নতুন একটা ফ্রিজ দেখতেছি। 3000 টাকা ডিসকাউন্ট। আর আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন শার্প, হিটাচি, তোশিবা, আপনার সিঙ্গার, ডায়ো, কোরিয়ান কোম্পানি, স্যামসাং, এলজি। এটা একদম ফ্রেশ নতুনের মতো আছে ফ্রিজটা। আপনার আইস ট্রে সবকিছু আছে अवेलेबल, ডিমের ট্রে সব কাছে সব ওকে আছে, পকেটের সব ঠিক আছে। এটা হচ্ছে আপনার 15 সেফটি। কুরবানি আসতেছে সামনে, দুইটা গরু কেটে রেখে দিই। এগুলো এখন পর্যন্ত ওঠে নাই, বক্সের পেপার গুলো এখন পর্যন্ত ওঠে নাই। এটা কিন্তু সব মডেল, হিটাচির মডেল সবকিছু আছে। দেখাই আপনাদের, দেখাই। আর 600 নম্বর গ্যাস, 600 নম্বর গ্যাস। আপনার বিদ্যুৎ বিল একদম সাশ্রয়ী, মাত্র 200 টাকার ভিতরে কারেন্ট বিল খাবে এটা। এবং দুই সাইডে কিন্তু আপনার যা যা থাকে সবকিছু একদম ইতে পাবেন। এগুলো হচ্ছে যারা বড় লোক তারা ইউজ করে, পরে এগুলো তারা কিনে এনে আবার তারা সেল করতে। এটা হচ্ছে একটা বড় লোক বাসা ছিল, ওরা ডবল ডোর কিনছে বিদায় এটা বিক্রি করে দিয়েছে। শার্পের অন্যান্য আছে। এটা হচ্ছে এজি প্লাস ন্যানো ডিওডাইজার। এগুলো ফুড গুলো আপনার সুন্দর মতো রাখে, ঠান্ডা কোনো নষ্ট হয় না। 2000 টাকা ডিসকাউন্ট রাখলাম। ফুলের একটা জাহাজের ফ্রিজ এটা। নিচে নরমালটা আপনার অনেক বড় না? হ্যাঁ, এটা জাহাজের ফ্রিজ, এখনো ওয়াশ করা হয় নাই। দেখেন সিলভার কালার, মানে সবাই যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি তারা কিন্তু সিলভার। এটা অনেক বড় ফ্রিজ একটা। দেখেন এটা পুরো একটা ডিপ। যারা বাসা বাড়িতে সামনে কোরবানি আসতেছে, গোশত রাখার জন্য আপনার পারফেক্ট একটা ফ্রিজ। 11000 টাকা রাখবো। 540 লিটার। কত বড় সাইজের একটা ফ্রিজ, সিঙ্গেল ব্র্যান্ড ডিপ ফ্রিজ আছে। হ্যাঁ, ডিপ ফ্রিজ। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন? জি ভালো আছি। দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ ফ্রিজের কালেকশন করে ফেলছেন ভাই। জি ভাই, ঈদের জন্য অনেক ফ্রিজ কালেকশন করা হয়েছে। সামনে কোরবানি ঈদ আসতেছে, এই কারণে অনেক কালেকশন হয়েছে। আচ্ছা তাহলে আজকে শুরুতে কি ফ্রিজ দেখাচ্ছেন? শুরুতে দেখাবো একটা নতুন ফ্রিজ, 1 বছর ইউজ হয়েছে মাত্র, সিঙ্গারের। দেন গ্লাস ডোর, এত সুন্দর ফ্রিজটা, ফুল কালার, মাত্র 1 বছর ইউজ হয়েছে। মাত্র 1 বছর ইউজ হয়েছে। ভিতরে দেখেন একদম সাদা দুধের মতো। আচ্ছা এই যে দেখেন, এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভিতর সাইডটা, ভিতরটা কি ডিপ, উপরে ডিপ নিচে নরমাল। এটা ডিপ ফ্রিজ। আচ্ছা ডিপ ফ্রিজ 200 লিটার। এটা 200 লিটার না? হ্যাঁ। এই সাইডটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ। ঠিক আছে, পুরাতন হইলেও কিন্তু একদম ফ্রেশ নাকি নতুনের মতো দেখতে। হ্যাঁ, নতুনের মতো। 1 বছর ইউজ করছে মাত্র। 1 বছর মাত্র ইউজ হয়েছে। হ্যাঁ। মানে কয় লিটার এটা? এটা 200 লিটার। 200 লিটার। হ্যাঁ। আচ্ছা এটা দাম দিচ্ছেন কত করে? এটার দাম দিচ্ছে হচ্ছে আপনার 22000। আর আপনার ভিডিও যদি দেখে আসে তাহলে আমি 2000 টাকা ডিসকাউন্ট করে 20000 টাকা রাখবো। ফিক্স 20000 টাকা। 20000 টাকা ফিক্সড 20000। আর কমাই দেবেন না? না ভাই, 20000 টাকা। 20000 টাকা একদম 20000 টাকা ফিক্স। আর কমাইতে পারেন না? না ভাই। পরে দেখতেছেন একটা স্যামসাং এর, সাদা কালারের দেন। আচ্ছা ভিতরে একদম সাদা। এটা এখনো ওয়াশ করা হয় নাই, নিয়ে আসছি কালকে। কালকে নিয়ে এসে এখনো ওয়াশ করা হয় নাই। তারপরে দেন পরিষ্কার কত সুন্দর। আর ওয়াশ করলে আরো সাদা চকচকে করবে। ভিতরে ডিমের ট্রে সবকিছু ট্রে अवेलेबल। এটা কত লিটার ভাই? এটা হচ্ছে আপনার 200 লিটার। এটা কিন্তু স্যামসাং এর ভাইয়া। হ্যাঁ, এটা নন ফুস্ট। আচ্ছা এটা কত করে দিচ্ছেন? এটা দিচ্ছে হচ্ছে আপনার 12000 টাকা। কমাই দেন, সবাই তো নিতে চায়। আচ্ছা আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা কম রাখবো। 11000 টাকা। বিআরসি কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট। এখনকার বাজারে বর্তমানে যে ফ্রিজের দাম সেই হিসাবে 11000 টাকা সবচেয়ে ভালো একটা ফ্রিজ পেয়ে যাবেন এটা। আচ্ছা 11000 টাকা গ্যাস কম্প্রেসর অরিজিনাল। আচ্ছা সব পারফেক্ট, একদম পারফেক্ট। আচ্ছা ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন, চেক করে নিতে পারবেন, একদম চেক করে নিয়ে যাবেন। আচ্ছা এটা স্যামসাং এর। এটা অনেক ছোট একটা ফ্রিজ, যারা একদম ছোট আছেন, ছোট ফ্যামিলির জন্য এটা পারফেক্ট হবে। যাদের বাজেট একদম খুবই কম তাদের জন্য এটা ফ্রিজ। এটা এখনো ওয়াশ করা হয় না, কালকে নিয়ে আসছি, এখনো ওয়াশ করা হয় না, ভিতরে ময়লা আছে। বাসাবাড়ির কালেকশন আপনার সবকিছু এই যে ময়লা টলা রয়ে গেছে, এখনো ওয়াশ করা হয়। আচ্ছা এটা কত লিটার ভাই? এটা হচ্ছে আপনার 200 লিটার 10 সেফটি। আচ্ছা এটা কত দাম দিচ্ছেন? ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 10000 টাকা। মাত্র 10000 টাকা? মাত্র 10000 টাকা। ভাই একটু কমাই দেন না ভাই। আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকা? মাত্র 9000 টাকা। এই বাজারে 9000 টাকা সবচেয়ে কম রেটের একটা ফ্রিজ পেয়ে যাবেন 9000 টাকা। বিয়ার্স 9000 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটি পেয়েছেন, তা আবার স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে? স্যামসাং ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড, শার্প ব্র্যান্ডের। আচ্ছা এই যে শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখেন, একদম গর্জিয়াস, একদম সিলভার কালার, এতই সুন্দর। জি ফ্রিজটা দেখেন,
ভিতরেও একদম সাদা চকচকে নতুনের মতোই আছে। এটাও ওয়াশ করা নাই, কালকে আসছে এটাও। আমরা সবকিছু अवेलेबल আছে, সব পার্টস সবকিছু আছে। আচ্ছা আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পেপার নাই বর্তমানে। আচ্ছা এগুলার আপনার হচ্ছে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 5-7 বছর নিয়ে চোখ বুঝে চালাতে পারবে কাস্টমার। আচ্ছা আচ্ছা, আপনি চেক করে আনছেন এগুলো? আমরা চেক করে নিয়ে আসছি, প্লাস আজকে সারা চালানো ছিল। আচ্ছা চালানো ছিল, আমরা চেক করে রাখছি 100%। আচ্ছা, আপনারা এগুলো কোথায় কালেক্ট করেন? এগুলো আমরা গুলশান বনানী বাড়িধারা, এগুলো শোরুমের সাইডের যেগুলো ফ্রিজ আপনার এক্সচেঞ্জ করে বড় লোকেরা, একটা ছোট ফ্রিজ বিক্রি করে, বড় ফ্রিজ নিয়ে এসে আবার ওরা চালু করে আর ছোট ফ্রিজ বিক্রি করে দেয়। তবে সেগুলো আপনারা আবার চেক করে তারপর কিনে আনেন? চেক করে কিনে নিয়ে আসি, তারপর আবার একদিন নিজেরা চেক করি, চেক করার পরে এগুলো সেল করি। আচ্ছা, যাতে কাস্টমার বলতে না পারে যে ভাই একদিন চালাইলাম ফ্রিজ নষ্ট হয়ে গেল। এজন্য আমরা আগে পারফেক্ট ভাবে একদিন চালাই, চালানোর পরে ঠান্ডা বরফ ওকে দেখি, তারপরে আমরা সেল করি। তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছি, সুন্দর কালার। এটা অনেক বড় সাইজ একটা। হ্যাঁ, এটা 14-13 সেফটি অনেক প্রিমিয়াম কোয়ালিটি। হাতলটা ধরতে দেখি, ছোট আপনাদেরকে দেখাই একটু। এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই ভিতরটা উপরটা হচ্ছে ডিপ না? উপরে ডিপ, নিচে নরমাল। এটা নন ফুস্ট ফ্রিজ। আচ্ছা, নন ফুস্ট, সাইডে কোনো বরফ জমবে না, শুধু যেটা রাখবেন ওটাই পাথরের মতো শক্ত হবে। সব ডিম রাখার জন্য, অন্য সবজি রাখার জন্য সবকিছু কিন্তু একদম পারফেক্ট পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার 11 সেফটি ফ্রিজ। 11 সেফটি ফ্রিজ। প্রাইস দিচ্ছেন কত করে? এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 14,500 টাকা। 14,500 টাকা? জি। একটু কমাই দেন না ভাই। ভাই আপনার ভিডিওতে আমার 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমি 13.5 রাখবো ফিক্সড একদম। কম দামের মধ্যেই দিতে চাই যাতে কাস্টমার নিতে পারে, সেভাবে দাম চাইতেছি। এটা এই ফ্রিজটা পেয়ে যাবেন 13,500 টাকা। 13,500 টাকা। সব ওকে আছে, ঠান্ডা বরফ ওকে দেখে নিয়ে যাবে, দেখে নিয়ে যেতে পারবে। এরপর দেখবো পরে শার্প ব্র্যান্ড, একটু মিডিয়াম যারা আছেন ফ্যামিলি, ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট হবে। এটা 222 লিটার 10 সেফটি ফ্রিজ। 222 লিটার 10 সেফটি। এর ভিতরে দেন একদম নতুনের মতো। এটা নন ফুস্ট, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, নরমালটা মানে এই যে নরমালটা দেখতে পারেন, এই যে নরমালটা দেখেন, এগুলো একদম কিন্তু শার্প ব্র্যান্ডের, বাইরের ব্র্যান্ডের ফ্রিজ। বাইরের ব্র্যান্ডের শার্প ব্র্যান্ডের নাম দেবে কিন্তু ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে কত লিটার ভাই? এটা 222 লিটার। 222 লিটার। আচ্ছা, এটা কত টাকা দাম দিচ্ছে? এটা 16,000 টাকা। 16,000 টাকা দাম দিচ্ছে। 16,000 টাকা। একটু কমাই দিতে হবে ভাই, আমার যারা ভিউয়ার্স আছে তারা বাজেটের মধ্যে কিনতে যাচ্ছে, তাদের জন্য এটা আপনার ভিডিও দেখে আসলে 15,000 টাকা রাখবো ফিক্সড। 15,000 টাকা ডিসকাউন্ট 15,000 টাকা। আচ্ছা, তোশিবা ব্র্যান্ড দেখছেন না? হ্যাঁ, সুন্দর একটা ফ্রিজ, একদম নতুন, একদম দেখতে আপনি বুঝতে পারবেন না যে এটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। একদম দেখেন, আপনি নিজে দেখেন। কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি এগুলো সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে, কিন্তু দেখতে একদম নতুনের মতো। ভিতরটাও দেখেন একদম ফ্রেশ। এই যে এটা হচ্ছে আপনার ডিপটা, এখানে হচ্ছে আপনার আছে বরফের ট্রে আছে। এটা নন ফুস্ট ফ্রিজ। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল। এখানে কিন্তু আপনারা এটা পারানো কমানোর জন্য একটা অপশন পেয়ে যাবেন। আর নিচে হইছে আপনারা এই যে নরমালটা দেখতে পাচ্ছেন, সবজির ট্রে সব আছে, সবজি ট্রে সবই পেয়ে যাবেন। এবং এগুলো দেখেন একদম ডিম রাখা থেকে শুরু করে সবজি রাখা থেকে শুরু করে লেবু টেবু রাখার জন্য পেয়ে যাবেন, একদম বক্স পেয়ে যাবেন আর কি। তো ভাই এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 222 লিটার। আচ্ছা, 222 লিটারের দাম সিস্টেম কত? এটা 17,000 টাকা। 17,000 টাকা? ভাই অনেক বেশি হয়ে যাচ্ছে, কমাই দেন। জি, আপনার ভিডিও থেকে আসলে আর 1000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা রাখবো। এটা 16,000 টাকা রাখবেন? 16,000 ঠিক আছে, 16,000 টাকা করে আমরা তোশিবা ব্র্যান্ডের এই সুন্দর মার্কেট প্রাইস আছে আপনার 45-50,000 টাকা, মানে নতুন কিনতে গেলে। জি, নতুন কিনতে গেলে। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা চেক করে দিতে হবে এগুলো কম্প্রেসারটা সবকিছু একদম ওকে আছে? অরিজিনাল, গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল। ফুল অরিজিনাল? জি, একদম সব ওকে। হ্যাঁ। আচ্ছা, এরপর একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, এটা 222 লিটার, ভিতরে কন্ডিশন দেখেন একদম ফ্রেশ। এই দেখেন ভিতরটা, এটা হচ্ছে কি? এটার উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, উপরটা ডিপ, নিচে নরমাল। এটাও 222 লিটার। এটাও 222 লিটার না? জি। যারা চাচ্ছিলেন যে একদম নতুন ফ্রিজ কেনার সামর্থ্য নাই, তারা কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন। আপনি চাইলে আপনি এখানে এসে দেখে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে ভিডিও কলের মধ্যে এগুলো দেখে চেক করে নিতে পারবেন নাকি ভাই? জি। আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন, আর সারা বাংলাদেশ থেকে যারা নেয় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ফ্রিজ তো এগুলো সব গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কোনো কাজ করানো নাই টেকনিশিয়ান। এগুলো নিলে 5-7 বছর অনায়াসে চালাতে পারবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যারা অবশ্য বিশ্বাস করে, বিশ্বাসের মাধ্যমে আসলে বস্তু মিলে, বিশ্বাস ছাড়া জিনিস মিলে না। বিশ্বাসের মাধ্যমে নিলে আপনার কুরিয়ার সার্ভিস তো সবাই জানেই, তারপরেও বলা হচ্ছে এবার 2500 টাকা সর্বনিম্ন। আপনার ছোট ফ্রিজগুলো 2500 টাকা, আর বড় ফ্রিজগুলো 3,000 3,500 টাকা পড়ে। আচ্ছা, আর আমাদের হচ্ছে ফুল পেমেন্ট দেওয়ার পর আমরা ফ্রিজ ডেলিভারি দেই। সেক্ষেত্রে আপনার যদি বিশ্বাস না হয়, আপনি এসে দেখে নিয়ে যাবেন। এটা ফিক্স 14,500 টাকা। এটা ফিক্স কত? 14,500 টাকা। কোনো দামাদামি হবে না, 14,500 টাকা একদম ফিক্স, একদম ফিক্সড 14,500। এবার হচ্ছে একটা হিটাসি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড। হিটাসি ব্র্যান্ডের ফ্রিজ দেখতেছি, এক নাম্বার ব্র্যান্ড। আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন হিটাসি অনেক নাম করা একটা ব্র্যান্ড। আচ্ছা, এটা ভিতরটা দেখাবেন? ভিতরে একদম ফ্রেশ। আচ্ছা, এটা সাদা চকচকা, 250 লিটার এটা। আচ্ছা, 250 লিটার, 250 লিটারের ফ্রিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে? এটা দাম চাইছে হচ্ছে আপনার 17,500। 17,500 ভিডিও দেখে আসলে একদম ফিক্স 16,500 টাকা রাখবো। আমার জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন? 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আচ্ছা ভিউয়ার্স, আমার জন্য 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা তোশিবা। হ্যাঁ। আচ্ছা,
সুন্দর কালার, ভিতরে দেখেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার ডিপ, উপরে ডিপ নিচে নরমাল, উপরে ডিপ নিচে আমরা ডিমের ট্রে সব আছে। এটা হচ্ছে লিটার, এটা সেফটি। আচ্ছা, আমরা 12 সেফটি ফ্রিজ। এটা 12 সেফটি ফ্রিজ পেজ আছে কয় টাকা ভাই? এটার দাম পড়বে 18,000 টাকা। 18,000 টাকা? জি ভাই এটা কমাই দেন না ভাই। আপনার ভিডিও দেখে আসলে আর 1000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা রাখবো। 17,000 টাকা রাখবে? জি 17,000 টাকা রাখবো। একা লাস্ট? এটা কোনো বার্গেটিং হবে না, 17,000 টাকা। 17,000 টাকা। কাস্টমাররা বলে যে আপনার দাম বললেন আরো কিছু কমান, আমি কমায়ে ধরতেছি। আপনার ইউটিউবের কাস্টমারদের সব সময় কমায়ে বলা হয়। আচ্ছা আচ্ছা, বেশি সবাই নিতে পারে, সবাই যাতে নিতে পারে। আপনি যদি আবার দামাদামি করেন সেই ক্ষেত্রে হবে না, যে দাম দিয়ে থাকবে ওটাই ফিক্সড। 17,000 টাকা ফিক্সড। 17,000 টাকা। হ্যাঁ, এবার তারপর একটা শার্পের একটা ব্লু কালার, শার্পের ব্র্যান্ড দেখেন কি চমৎকার একটা ব্র্যান্ড, একদম নতুন। তো এটা একদম দেখতে নতুনের মতোই। নিচ থেকে শুরু করে যদি পুরোটা দেখাই আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ কিন্তু। ভিতরে শার্প ব্র্যান্ডের, ভিতরটা যদি দেখাই, ভিতরে একদম ফ্রেশ। এই দেখেন ভিতরটা, উপরটা হইছে আপনার ডিপ, উপরে ডিপ নিচে নরমাল। নরমাল এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এবং দুই সাইডে কিন্তু আপনার যা যা থাকে সবকিছু একদম ইতে পাবেন। এগুলো হচ্ছে যারা বড় লোক তারা ইউজ করে, পরে এগুলো তারা কিনে এনে আবার তারা সেল করতে। হ্যাঁ, এটা হচ্ছে একটা বড় লোক বাসা ছিল, ওরা ডবল ডোর কিনছে বিদায় এটা বিক্রি করে দিয়েছে। আচ্ছা, এটা কত সেফটি ভাই? এটা 14.5 সেফটি, 339 লিটার না? আচ্ছা, এই 14.5 সেফটির ভাই দাম দিচ্ছেন কত করে? এটার দাম চাইতেছি 25,000। ভাই এটা কমাই দেন, ভিডিও দেখে আসলে 23,000 টাকা রাখবো ফিক্সড। ফিক্সড 23,000, 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট রাখলাম। কিন্তু শার্পের অন্যান্য আছে, এটা হচ্ছে AG+ ন্যানো ডিওডাইজার। আচ্ছা, যেগুলো ফুড গুলো আপনার সুন্দর মতো রাখে, ঠান্ডা কোনো নষ্ট হয় না। আপনার শার্প আমার চেয়ে বড়, আপনার চেয়ে বড়, আমার চেয়ে বড়। আচ্ছা দেখেন বন্ধু, তার চেয়ে বড় একদম ফ্রিজ শার্প ব্র্যান্ডের। আচ্ছা, এর ডিটেইলস একটু দেখাবেন। এর ডিটেইলস উপরে হচ্ছে ডিপ, আচ্ছা নিচে নরমাল। নিচে নরমাল, এটা একদম ফ্রেশ নতুনের মতোই আছে। ফ্রিজটা আপনার আইস ট্রে সবকিছু আছে अवेलेबल, ডিমের ট্রে সব কাছে সব ওকে আছে, পকেটের সব ঠিক আছে। এটা হচ্ছে আপনার 15 সেফটি, 15 সেফটি ফ্রিজ। দেখেন ভিউয়ার্স, বাইরে দেখাই দেয়, বাইরের লুকিংটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস লুকিং না? জি, দেখতে কিন্তু অনেকটাই একদম নতুনের মতো। এটার দাম চাইতেছে হচ্ছে আপনার 30,000 টাকা। 30,000 টাকা? 30,000 টাকা না ভাই, একটু কমাই দেন, 3,000 টাকা কমাই দেন। ঠিক আছে ভাই, আপনি 3,000 না, আমি 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 28,000 টাকা রাখবো ফিক্সড। 28,000 টাকা রাখবো। ভিউয়ার্স, আমি 3,000 টাকা চাইছি, ভাই 2,000 টাকা ডিসকাউন্ট করছে, সো আপনার জন্য 8,000 টাকা হলে এটা নিতে হবে নাকি? হ্যাঁ, 28,000 টাকা। এটা কত সেফটি? এটা হচ্ছে আপনার 15 সেফটি। এটা আপনার 70-75,000 টাকা মার্কেট প্রাইস আছে। মার্কেট প্রাইস আছে? হ্যাঁ ভাই। এরপরে দেখতে পাচ্ছেন একটা ওয়ালটন ফ্রিজ। জি, এটা ইনভার্টার টেকনোলজি, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স ভিতরটা যদি দেখাই আপনাদের, ভিতরে দেন একদম ফ্রেশ রানিং, একদম নতুন। বিশাল দুইটা গরু কেটে রেখে দিবেন, কুরবানি আসতেছে সামনে, দুইটা গরু কেটে রেখে দিবেন। দুইটা গরু একদম আস্ত রাজে বাজে বলা দেখতেছি, এত বড় একদম সাইজের, ফ্রেশ নতুনের মতো। ভিতরের এই এগুলো এখন পর্যন্ত ওঠে নাই, বক্সের পেপার গুলো এখন পর্যন্ত ওঠে নাই। আরে ভাই একদম নতুন, দেখেন কত বড় সাইজ, বিশাল সাইজের কিন্তু এটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন আপনারা। 575 লিটার ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এই যে দেন চালায় রাখছি, পাথরের মতো বরফ হয়ে গেছে। বরফ হয়ে গেছে? হ্যাঁ একদম। আচ্ছা, সারা চালা রাখছিলাম, পাথরের মতো বরফ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার আইস ট্রে সবকিছু আছে। তো বড় বিশাল সাইজের ফ্রিজটার দাম কত ভাই? এটা ফ্রিজের দাম পড়বে আপনার 50,000 টাকা। 50,000 টাকা? জি ভাই, এত দাম হলে তো আমার যারা বন্ধুরা তারা নিতে পারবে না, কমাই দিতে হবে। এটা ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 5,000 টাকা ডিসকাউন্ট করবেন? 5,000 টাকা ডিসকাউন্ট করে আটু পারেন না? ঠিক আছে, আর 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 7,000 টাকা ডিসকাউন্ট করে আপনার 43,000 টাকা রাখবো। 43,000 টাকা রাখবো। সব ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ, এবার কালেকশন সব ভালো ভালো ব্র্যান্ডের। শার্প, হিটাচি, তোশিবা এগুলাই দেখেন। এই শার্পের একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার 15 সেফটি। 15 সেফটি? হ্যাঁ, ভিতরে দেখান এই যে দেখেন একদম ফ্রেশ, আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নরমাল। দেখেন আসলে এগুলো সব ব্র্যান্ডের ফ্রিজ তো, এগুলো অনায়াসে আপনারা নিতে পারেন। এগুলো দেখেন কত সুন্দর, শার্প ব্র্যান্ডের না? আচ্ছা, এটা কত লিটার ভাই? এটা হচ্ছে 340 লিটার। 340 লিটার? হ্যাঁ। আচ্ছা, এটা কম্প্রেসরটা আছে, গ্যাস সব অরিজিনাল, সব অরিজিনাল, সব পারফেক্ট, সব পারফেক্ট। হ্যাঁ, চালা দেখে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এটার দাম পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আর 2,000 টাকা ডিসকাউন্ট করে 23,000 টাকা রাখবো ফিক্সড। 23,000 টাকা রাখবেন? ফিক্সড 23,000 টাকা। আমার জন্য কি 2,000 টাকা ডিসকাউন্ট দিলেন? আপনার জন্যই। আর পারবেন না? না ভাই, আর একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ ন্যানো ডিওডাইজার। আচ্ছা, এই ফ্রিজটা মার্কেট প্রাইস আছে না হলো 80,000 টাকার মতো। আচ্ছা আচ্ছা, 80,000 টাকার মতো প্রাইস আছে। জি, আপনি দিচ্ছেন? আমি দিচ্ছি মাত্র 30,000 টাকায়। মাত্র 30,000 টাকা দিচ্ছেন? 30,000 টাকা। না ভাই, আর একটু ডিসকাউন্ট করে দেন। আর একটু ডিসকাউন্ট করে আপনাকে ভিতরে দেখানেন কাস্টমারে, ফ্রিজটার ভিতরের অবস্থাটা দেন। এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, চকচকা কিন্তু একদম নতুনের মতো, অনেকটাই নতুনের মতো। দেখেন দেখলে কি বুঝতে পারবেন না, এটা চালানো ছিল, রাতে চালানো ছিল, এই যে দেন একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে বরফগুলো। আচ্ছা, সারা চালানো ছিল এটা। আচ্ছা আচ্ছা, সারা চালানো যদি বরফে যায়, কিন্তু এরা কিন্তু নিজেরা চেক করে এগুলা
ঠিক আছে এই দেখেন এগুলা একদম ভিতরে একদম সাদা চকচকে, নতুন ফ্রিজ যেমন তেমনই আছে। দেখেন কি সুন্দর এই যে, এবং অনেক বড় সাইজের একটা ব্র্যান্ডের শার্ট ব্র্যান্ডে কিন্তু ফ্রিজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আর এগুলো স্ট্যান্ডার্ড এত সুন্দর গর্জিয়াস একটা সিলভার কালারের, একদম প্লেন সিলভার কালার স্ট্যান্ডার্ড। এটার দাম কত? এটা 30,000 টাকা চাইতেছি। 30,000 টাকা ভাই, কমাই দেন না 3,000 টাকা। ঠিক আছে, আপনার জন্য আর 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 2,000 টাকা 28,000 টাকা ফিক্স। 28,000 টাকা 28,000 টাকা ফিক্স। আচ্ছা 28,000 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা কি হিটাসি ব্র্যান্ড? হিটাসি টোকিও জাপান, জাপানি ফ্রিজ, ইনভার্টার প্লাস ইনভার্টার। এটা ইনভার্টার এই দেখেন, ইনভার্টার ভিতর দেয় ডুয়াল কুলিং। আচ্ছা আচ্ছা অপারেটর এটা এই যে চলতেছে ফ্রিজটা। এই দেখেন এই যে দেন বড় ডিপটা, এই যে একদম বড় পারফেক্ট। এগুলো আমরা চালা রাখছিলাম হিটাসি ব্র্যান্ডের। এটা একদম নিট এন্ড ক্লিন, কি সুন্দর। এটার ভিতরে দেখেন এই যে আপনার এটা কিন্তু সব হিটাসি মডেল, হিটাসির মডেল সবকিছু আছে। দেখে আপনাদের দেখেন আর 600 নম্বর গ্যাস, 600 নম্বর গ্যাস আপনার বিদ্যুৎ বিল একদম সাশ্রয়ী, একদম সাশ্রয়ী। মাত্র 200 টাকার ভিতর কারেন্ট বিল খাবে এটা, মাত্র 200 টাকা এক মাস। ইনভার্টার প্লাস আপনার 600 নম্বর গ্যাস এটা। আচ্ছা আচ্ছা নিচটা দেখেন কত বড় সাইজ, কত জায়গা আছে, কতগুলা পার্ট বাই পার্ট আছে। নিচে একটা বক্স আছে সুন্দর জন্য। আচ্ছা এই দেখেন এই সুন্দর ফ্রিজটার দাম দিচ্ছেন কত ভাই? এটার দাম চাইতেছে আপনার 35,000 টাকা। 35,000 টাকা? জি 35 চাইছিলাম, আপনার ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট করে 32,000 টাকা রাখবো। আচ্ছা আপনারা ভালো করে শুনে রাখেন, তারপরে কোনো মার্কেটিং হবে না। 32,000 টাকায় ফিক্সড এটা। 32,000 ফিক্স, 32,000 সুন্দর ফ্রিজটা পেয়ে যাবেন। কত লিটার ভাই এটা? এটা হচ্ছে আপনার 358 লিটার। 358 লিটার এটা? আচ্ছা এবার তো কি সিঙ্গারের একটা ফ্রিজ, ওটা দেখতেছি সিঙ্গার ব্র্যান্ডের না? হ্যাঁ বিশাল ফ্রিজ, খুললে আপনি মনে করেন যে দুইটা গরু নিমিশে ঢুকাই ফেলতে পারবেন। আরে বাইরে বিশাল সাইজের কিন্তু ফ্রিজটা দেখেন, 540 লিটার। কত বড় সাইজের একটা ফ্রিজ, 540 লিটারের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকা? মাত্র 30,000 টাকা। ভাই দিবেন তো? হ্যাঁ অবশ্যই, সত্যি কথা? হ্যাঁ হ্যাঁ 30,000 টাকা দিয়ে দিব। একটু কমাই দেন। আর 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আর 2,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, কুরবানির উপলক্ষে আর 2,000 টাকা ডিসকাউন্ট করে আপনার 28,000 টাকা রাখবো। এটা ফিক্সড 28,000 টাকা রাখবেন? 28,000 টাকা ফিক্সড। 28,000 টাকার কিন্তু এই সিঙ্গার ব্র্যান্ডের বড় ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। তারপরে ডায়ো, কোরিয়ান কোম্পানির একটা ফ্রিজ। আচ্ছা ডায়ো না? হ্যাঁ কোরিয়ান কোম্পানি, এটা কোরিয়ান। ভিতরেও এটা আপনি গরু কেটে রেখে দিতে পারবেন। আচ্ছা এই দেখেন বন্ধুরা, কত বড় জায়গা। ডিপটা আর নরমালটা দেখেন, এগুলো আপনারা দুইটা গরু রাখবে। আর একদম চকচকে সাদা একদম। এই সাইডে যে জায়গা আছে, সাইডে কিন্তু আপনারা আরো আনুষঙ্গিক যা আছে সবকিছু, পানির বোতল, ডিম সবকিছু এখানে রাখতে পারবেন। একদম নতুন ফ্রিজে যা থাকে এটা একদম সেম আছে, সব আছে, জাস্ট খালি একটু এটা পুরো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এটা। আচ্ছা আচ্ছা এটার দাম দিচ্ছেন কত করে? এটার দাম চাইতেছে আপনার 30,000 টাকা। 30,000 টাকা? জি কমটা হবে না? 30,000 আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা রাখবো ফিক্সড। 28,000 টাকা হলে এই ব্র্যান্ডের ফ্রিজটা আপনি নিতে পারবেন নাকি? 520 লিটার এটা। 520 লিটার ডবল ডোরের মতো প্লেস, ডবল ডোরের মধ্যে অনেকটাই। হ্যাঁ ভাই এরপরে একটা দেশি পণ্য দেখাতেছি, ওয়ালটনের। একদম ফ্রেশ নতুনের মতো দেখেন, নতুনের মতো, একদম নতুনের মতো চকচকা আচ্ছা সিলভার কালার। ভাই এটা দিয়ে ওয়ারেন্টি কার্ড বা সবকিছু লাগানো এখনো আছে? ওয়ারেন্টি কার্ড লেখা আছে কিন্তু আমাদের কাছে গ্যারান্টি কাগজগুলো পাই নাই। যারা বাসাবাড়ি চেঞ্জ করছে ওরা বাসাবাড়ি চেঞ্জ করার সময় কাগজগুলো হারিয়ে ফেলেছে, এই কারণে আমরা পাই নাই। আচ্ছা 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 ভিতরে দেখাবেন। আপনার 15.5 সেফটি আছে, 15.5 সেফটি, 15.5 সেফটি 282 লিটার। আচ্ছা আচ্ছা 282 লিটার। এটা ভিতরে দেখাবেন। এই যে ভিতরে ডিপ, আচ্ছা এই যে মানে এত বড় ডিপ, পুরো হাত চলে যাইতেছে, অনেক বড় বিশাল সাইজে। যারা ছোট ফ্যামিলি আছে বা মাঝারি ফ্যামিলি আছেন তাদের জন্য বেস্ট একটা ডিপ, নিচে নরমাল। এই দেখেন এই নরমালটা দেখেন, এবং নরমালটা এই যে থাকগুলো পেয়ে দেখেন, এগুলো অনেক সুন্দর দেখতে, এগুলো পড়বে না। হ্যাঁ এগুলো একদম। আর এই যে ভিতর কি ভাই বক্সটা কিসের ভাই? সবজির বক্স। এই সবজির বক্স তো আছে? সবজির বক্স। আচ্ছা আচ্ছা এর দাম দিচ্ছেন কত রে ভাই? এর দাম চাইতেছে 18,000 টাকা। 18,000 টাকা? ভাই 2,000 টাকা ডিসকাউন্ট করে দেন আমার জন্য। আপনার ভিডিও দেখে আসলে 16,000 টাকা রাখবো ফিক্সড। 16,000 টাকা রাখবে? ফিক্সড 16,000 ফিক্সড। জি ভিউয়ার্স কোনো বার্গেনিং হবে না, 16,000 ডিসকাউন্ট করে 16,000 টাকায় ওয়ালটন ফ্রিজটা আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা এবার এবার কি হচ্ছে আপনার ওয়ালটন আরেকটা লাল কালার, লাল কালার ফ্রিজ ফুলের মতো। এই দেখেন ইয়াতে আছে, এসে লালের ভিতরে যারা আছেন তাদের জন্য একটা কালেকশন। এটা 20 সেফটি ফ্রিজ। এটা 20 সেফটি? 20 সেফটি অনেক বড় ফ্রিজ। আচ্ছা ভিতরে দেখাবেন। 386 লিটার। 386 হ্যাঁ লিটার। ভিতরে দেখেন, ভিতরে এত বড় জায়গা। আরে বাইরে একটা গরু আটবে এখানে, দেখেন এখানে একটা গরু খাটবে, একটা গরু। বিশাল জায়গা এটা, কি সুন্দর, একদম মনে হইতেছে নতুন একটা ফ্রিজ দেখতেছি, কিন্তু এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, নতুনের মতোই আছে এখনো। দেখেন আপনারা শুধু দেখেন,
এত বড় ফ্রিজ এবং এই সাইডটা দেখেন, সাইডটা কিন্তু একদম ক্লিন, একদম পরিষ্কার, কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো ইয়ে নেই, স্পট নাই। আচ্ছা এগুলো ভাই কম্প্রেসরের সবকিছু একদম ওকে আছে, গ্যাসটা আছে সব, কোনো সমস্যা নাই তো? না না, এটা মনে করেন অনায়াসে কতদিন চালাতে পারবে? 5-7 বছর অনায়াসে চালাতে পারবে, 5-7 বছর চালাতে পারবে একদম নিশ্চিন্তে। নিশ্চিন্তে। আচ্ছা এটা কত করে দিচ্ছেন? এটা দিতেছে আপনার 25,000 টাকা। 25,000 টাকা? হ্যাঁ ভাই একটু ডিসকাউন্ট করে দেন না। আচ্ছা আপনার ঈদ উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট, আমি 22,000 টাকা রাখবো একদম ফিক্স, একদম কোনো মার্কেটিং হবে না, 22,000 টাকা এটা কি একদম অগ্রিম কোরবানিদের অগ্রিম discount দিচ্ছেন? অগ্রিম ডিসকাউন্ট। 3,000 পরে টাকা? যদি না থাকে এই কারণে আমি আগেই দিয়ে দিতেছি বড় ফ্রিজের দামগুলো কমায়। আচ্ছা আচ্ছা এই ফ্রিজগুলো থাকবে না, এক সপ্তাহের মধ্যে সেল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে এত চাহিদা থাকে এত চাহিদা থাকে সেকেন্ড হ্যান্ড ফ্রিজে। আচ্ছা তারপরে ওয়ালপুলের একটা জাহাজের ফ্রিজ, এটা আচ্ছা জাহাজের হ্যাঁ, ফ্রিজ? এটা জাহাজের ফ্রিজ ওয়ালপুলের। আচ্ছা আচ্ছা একটু ভিতরটা দেখাবেন। এটা হচ্ছে 340 লিটার, 340 লিটার এখানে লেখা আছে। আচ্ছা ওয়ালপুলের, এটা উপরে ডিপ নিচে নরমাল, নরমালটা আপনার অনেক বড়, অনেক বড় না? হ্যাঁ এটা জাহাজের ফ্রিজ, এখনো ওয়াশ করা হয় নাই, আচ্ছা এই আচ্ছা কারণে এরকম দেখাইতেছে, ওয়াশ করার পরে এটা আরো চকচক হয়ে যাবে। এটা জাহাজের ফ্রিজ না? হ্যাঁ ওয়ালপুলের, আচ্ছা আচ্ছা এটা বাইরের ব্র্যান্ডের ফ্রিজ, বাইরে ব্র্যান্ডের না? এটা কত করে দিচ্ছেন দাম? এটার দাম চাইতেছি 15,000 টাকা, অনলি 15,000, 14.5 সেফটি হবে, 340 লিটার, 340 লিটার, হ্যাঁ, 14.5 14.5 সেফটি। আচ্ছা এটার দাম কত করে দিচ্ছেন? 15,000 টাকা, 15,000 টাকা একদম, একদম। কোনো কম হবে না? আচ্ছা 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14,000 টাকা রাখবো। 14,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ সব ব্র্যান্ডের ফ্রিজগুলো পেয়ে যাবে আর কি। সব ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা শার্প ব্র্যান্ড, এটাও শার্পের, এটা শার্প ব্র্যান্ডের না? আচ্ছা সিলভার কালারের। দেখেন সিলভার কালার, মানে সবাই যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি তারা কিন্তু সিলভার এটা অনেক বড় ফ্রিজ একটা, এটা অনেক বড়, বিশাল 508 লিটার, 508 লিটার না? হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা আচ্ছা দেখেন বড়, একদম অনেক বড় ভিতরটা, এবং সাইডে কিন্তু সুন্দর সুন্দর ই পেয়ে যাবেন আপনারা। এবার এটা কিন্তু আপনার ডিপ, উপরে ডিপ আচ্ছা। নিচে নরমাল, নন পোস্ট। জি এটা কত করে দাম দিচ্ছেন ভাই? এটার দাম চাইছি 25,000 টাকা। 25,000 টাকা? আপনার ভিডিও দেখে আসলে আর 1,000 টাকা ডিসকাউন্ট হবে, 24,000 টাকা রাখবো। ভাই আরেক 1,000 টাকা ডিসকাউন্ট করে দেন আমার জন্য। আচ্ছা 23,000 টাকা রাখলাম। 23,000 টাকা রাখবেন? 23,000 ফিক্স। ভিউয়ার্স আপনাদের জন্য কমার এত বড় ফ্রিজ 508 লিটার, 23,000 টাকা। শার্পের, শার্প ব্র্যান্ডের না? আচ্ছা দেখেন কত বড় সাইজ, বিশাল বড় সাইজ এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা। এই হাতলটাও কিন্তু স্টিলের নাকি ভাই? হাতল স্টিলের। আচ্ছা পুরোটা নরমাল, এটা পুরোটা নরমাল? পুরোটাই নরমাল। আচ্ছা যারা চাচ্ছিলেন যে পুরোটা একদম নরমাল নেবেন তাদের জন্য একদম পুরোটা নরমাল, আপ টু বটম একদম নরমাল। এটা কোনো ডিপে কোনো সিস্টেম নাই, এটা পুরোটা নরমাল, প্লাস হচ্ছে আপনার এখানে পানি খাওয়ার জায়গা আছে, পানিটা নিতে আচ্ছা এটা দাম দিচ্ছেন কত করে? এটার দাম চাইছি 25,000 টাকা। 25,000 টাকা? হ্যাঁ ভাই এটা ডিসকাউন্ট করে দেন। 23,000 টাকা রাখবো আপনার ভিডিও দেখে আসলে। 23,000 টাকা রাখবেন? 23,000 fixed। 2,000 টাকা ডিসকাউন্ট? 2,000 টাকা ডিসকাউন্ট। র্যাঙ্কস কোম্পানির, আচ্ছা মানে পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ। 1 2 3 যারা 4 ফার্মেসি 5 6 আছে 7টা, তারা যারা দোকানে 7টা তাদের জন্য বেস্টের কালেকশন। 7টা ডয়ার আছে, সব আচ্ছা, ডয়ার সিস্টেম, সফটওয়্যার সব সিস্টেম। ডয়ার সিস্টেম। হ্যাঁ আচ্ছা তাই দেখেন এটা পুরোটা ডিপ, যারা বাসা বাড়িতে সামনে কোরবানি আসতেছে, জি গোস্ত রাখার জন্য আপনার পারফেক্ট একটা ফ্রিজ, Fridge। পুরোটা ডিপ। আচ্ছা এটা কত সেফটি? এটা সেফটি না, এটা লিটার আছে আপনার আচ্ছা, 300 আচ্ছা। লিটার, কত? 300 লিটার। 300 লিটার? হ্যাঁ। এটা দাম দিচ্ছেন কত 300 এটার লিটার? দাম চাইতেছে হচ্ছে আপনার 12,000 টাকা। আমরা আচ্ছা। ভিডিও দেখে আসলে 11,000 টাকা রাখবো। না ভাই 10 টাকা দেন। 11,000ই এটা। 11 কম পারবেন না? এটা কেনা বেশি ভাই, কেনা বেশি? হ্যাঁ 11,000 টাকা ফিক্সড। সিঙ্গেল ব্র্যান্ড ডিপ ফ্রিজ আছে? হ্যাঁ ডিপ ফ্রিজ। আচ্ছা, এটা হচ্ছে 150 লিটার। 150 লিটার কোরবানি ঈদের সময় কিন্তু ডিপ ফ্রিজটা খুব দরকার। এই দেখেন ভিতরটা। আচ্ছা এটা হচ্ছে কত? 150 লিটার? 150 লিটার। এটার দাম কত করে? এটার দাম রাখবো হচ্ছে 11,000 টাকা ফিক্সড। ফিক্সড 11,000 টাকা? ফিক্সড 11, কোনো দাম দামি হবে না। এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে 11,000 টাকা। আচ্ছা আচ্ছা। তারপর একটা ওয়ালটন ব্র্যান্ডের, ওয়ালটন ব্র্যান্ডের কি সুন্দর ফুলের দেখেন মতো, ফুলের ভিতরে একটু যারা চাচ্ছিলেন যে কাজ করা মধ্যে আর কি ফুলের হ্যাঁ ডিজাইন করে আর কি। বাসা বাড়ির জন্য জি। পারফেক্ট। আচ্ছা এর এই যে- ভিতরে দেন, আচ্ছা ভিতরে এই যে- চলতেছে যে ঠান্ডা আচ্ছা বরফ, এই যে কালকে নিয়ে এসেছি, আচ্ছা চালাইছি। এটা কত লিটার? এটা হচ্ছে 205 লিটার। 205 লিটার? হ্যাঁ এই 205 লিটার দাম কত? এটার দাম চাইতেছি 15,000 টাকা। 15,000 টাকা? 15,000 ডিসকাউন্ট দেবেন না? ডিসকাউন্ট করে আপনার 14,000 টাকা রাখবো। 14,000 টাকা 1,000 টাকা ডিসকাউন্ট দেবেন? হ্যাঁ 1,000। আচ্ছা এটা আপনার সিঙ্গারের একটা, সিঙ্গার ব্র্যান্ডের না? 220 লিটার। 220 220 লিটার লিটার ব্র্যান্ডের। ভিতরে দেখেন, যদি আপনাদেরকে ভিতরটা দেখাই, দেখেন ভিতরটা দেখতে পাচ্ছেন একদম আপনারা ফ্রেশ। এখানে এসে কিন্তু চাইলে চেক করে নিতে পারবেন আপনারা। এখানে লাইট কিন্তু চলে। হ্যাঁ আচ্ছা এটা দাম কত করে দিচ্ছেন? এটার দাম হচ্ছে 16,000। আপনার ভিডিও দেখে আসলে 15,000 টাকা রাখবো ফিক্সড। 16,000? আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট করে 15,000 টাকা রাখবো। হ্যাঁ আচ্ছা যারা অনলাইন নেবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ তাদের জন্য থাকবে, মানে সবার জন্য আর কি? জি অফলাইন অনলাইন সবার জন্য? সবার জন্য। আচ্ছা আচ্ছা। ডেসক্রিপশন বক্সে প্লাস ভিডিওর উপরে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর যেখান থেকে আসেন না কেন, আমাদের বাড়িধারা যে ব্লক নতুন বাজারে এসে ফোন দিতে হবে। যে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের 2য় তলা, ঢাকা। ঢাকা।